একসময় পশ্চিমাদের ধারণা ছিল শীতকালে আবাবিল পাখি চাঁদে যায়। অনেকে ভাবত শীত এলে নদীর তলদেশে গিয়ে ঘুমিয়ে পড়ে। আবাবিল পাখি নিয়ে গ্রিক এমনকি রোমান পুরো কথাতেও বহু কাহিনী পাওয়া যায়। 570 খ্রিস্টাব্দে মক্কার পার্শ্ববর্তী ইয়েমেনের শাসক আব্রাহা তার রাজধানী সানাতে কাবার অনুরূপ ধর্মীয় স্থাপনা নির্মাণ করেন। আব্রাহার ইচ্ছে মক্কার পরিবর্তে সানা গৃহে আবর্তিত হবে বিশ্ববাসীর প্রার্থনা। কিন্তু ধর্মপ্রাণ মানুষ কাবা ত্যাগের কথা কোনোভাবেই ভাবতে পারে না। ক্ষুব্ধ আব্রাহা তাই কাবা ঘর ঘুরিয়ে ফেলার সিদ্ধান্ত নেন। 9 থেকে 13টি বড় বড় হাতি নিয়ে কাবার উদ্দেশ্যে যাত্রা শুরু করে তার সৈন্যদল। এমন সময় হঠাৎ করেই আব্রাহারের সেনারা থামতে বাধ্য হয়। তাদের উপর বৃষ্টির মতো নুড়ি পাথরের ঢিল এসে পড়তে থাকে। দেখা যায় ঝাঁকে ঝাঁকে পাখি দিয়ে আকাশ ছেয়ে গেছে। তারাই ছুটছে এইসব ঢিল। এভাবে সৃষ্টির বৃহদাকার প্রাণীর পথ আটকে দেয় আকারে ক্ষুদ্র এক পাখি। কুরআন শরীফের সূরা ফিলে এই পাখির কথাই বলা আছে। পাখিটির নাম হলো আবাবিল। আবাবিল শব্দের অর্থ হলো দল বা ঝাঁক। সোয়ালো বা আবাবিল তাদের যে নামে ডাকা হোক না কেন, তাদের রহস্য কমবে না। প্রজাতি অনুযায়ী এর আচরণে পার্থক্য দেখা যায়। আবাবিলের অনেক প্রজাতি গাছের কোটর, আস্তাবল ইত্যাদি জায়গায় বাসা বাঁধে। শীত পড়লে এরা দীর্ঘ পথ পাড়ি দিয়ে উষ্ণ অঞ্চলে চলে আসে। প্রচলিত আছে এই পাখিরা নাকি কখনোই মাটিতে নেমে আসে না। উঠতে ভালোবাসলেও তারা যে কখনোই অবতরণ করে না এমন নয়। পরিচিত এই পাখিগুলো প্রতি বছর শীতকালের শেষে তাদের ঘরে ফিরে যায়। এককালে ধারণা করা হতো আবাবিল পাখি মৃতদের আত্মা বহন করে, আর তাই ছেলে হারানো শোকার্ত মায়েরা পাখিটিকে পবিত্র মনে করত। আবাবিল পাখিকে হত্যা ও অশুভ হিসেবে দেখা হতো। খ্রিস্টানরা এখনও পাখিটিকে আত্মত্যাগ, পুনর্জন্ম এবং নতুন সূচনার প্রতীক মনে করে। 1860 সালের দিকে ইংরেজি শিক্ষাবিদ চার্লস মার্টন দাবি করেন শীতকালে আবাবিল পাখি চাঁদে যায়। শীতকালে আবাবিল পাখিদের দেখা যায় না, কিন্তু সে সময় তারা কোথায় যায় এই বিষয়েও কারো কোনো ধারণা ছিল না। মর্টন পাখিদের অনেক অনুসন্ধান করেও খোঁজ না পেয়ে এই তথ্য দেন। তিনি ধারণা করেন পাখিরা শীতকালে এমন জায়গায় যায় যেখানে তাদের খুঁজে পাওয়ার সাধ্য মানুষের নেই। এমন ধারণা থেকেই তিনি পাখিদের চাঁদে যাওয়ার তথ্য দেন।